হরিণ ভাই, কোথায় ছিলে তুমি এতদিন? বাঘ ভাই, আমি তোমার থেকে দূরেই থাকি। তুমি তো বনের রাজা, কিন্তু তোমার পেট যখন খালি থাকে তখন বন্ধুত্ব ভয় পায়। হাহা, সত্যি বলেছ, ক্ষুধা বড় কঠিন ব্যাপার, কিন্তু তোমাকে খেয়ে ফেলার কথা তো ভাবিনি কখনো। তুমি তো আমার বন্ধু। মৃদু হেসে, বন্ধুত্ব কথায় নয়, কাজে প্রমাণ হয় বাঘ ভাই। তুমি যখন ছোট ছিলে, তোমার মায়ের থেকে লুকিয়ে আমি তোমাকে জল খাইয়েছি, ভুলে গেছো? ভুলি নাই হরিণ ভাই, সেই দিনের কথা মনে করলে বুকটা কেমন যেন হু হু করে ওঠে। কিন্তু সবাই তো আমাকে বলে বাঘের বন্ধু হয় না, ক্ষুধাই তার একমাত্র সাথী। বাঘ ভাই, তুমি সত্যি চাইলে এই জঙ্গলেই ভালোবাসা বাঁচিয়ে রাখতে পারো। ক্ষুধার জন্য যদি তুমি বন্ধুকে খেয়ে ফেলো, তবে এই জঙ্গল অন্ধকারে ভরে যাবে। আমারও তো পেটের জ্বালা আছে হরিণ ভাই, আজ 3 দিন হলো কিছু খাইনি। বনের ভিতর শিকারও মেলে না আগের মতো, গাছপালা কাটা যাচ্ছে, মানুষ ঢুকছে জঙ্গলে। তাহলে খাও আমাকে। যদি আমার দেহ তোমার ক্ষুধা মেটায়, বন্ধুত্বের পরীক্ষা এখানেই শেষ হোক। না না, এ কথা আর কখনো মুখে আনবে না। বন্ধুকে খেয়ে ফেলতে হলে আমি আর বনের রাজা থাকব না। আমি তো চাই বনের সবাই মিলে একসাথে বাঁচি। তাহলে চলো আমরা একসাথে কিছু করি, খালি শিকার নয়, মানুষকে বোঝাই জঙ্গলকে কেটে ফেললে সবারই ক্ষতি। চলো আমরা মানুষের কাছে পৌঁছাই, বুঝাই যে বনের প্রাণীও বাঁচতে চায়। কাল থেকে আমাদের নতুন যাত্রা শুরু হোক, খুশি হয়ে। আমি বনের সবাইকে খবর দেব। শিয়াল, খরগোশ, ময়ূর সবাই মিলে মানুষের কাছে গিয়ে বলবো, আমাদের বাঁচতে দাও। তাহলে শপথ করি, ক্ষুধা আমাদের শত্রু হবে না, বন্ধুত্বই হবে জয়ের পথ। যদি পেটে খিদে থাকে, জঙ্গলকে রক্ষা করেই খাবার খুঁজব। সঠিক বলেছ বাঘ ভাই। আর এই বন্ধুত্বের গল্প ছোট ছোট হরিণ আর বাঘ শাবকেরা শুনে বড় হবে। একদিন এই জঙ্গল আবার সবুজ হবে। তুমি পাশে থাকলে আমি কখনো হেরে যাব না হরিণ ভাই। চলো আজ নতুন স্বপ্ন বুনি, জঙ্গল রক্ষা, বন্ধুত্ব রক্ষা। চলো বাঘ ভাই, নতুন ভোরের অপেক্ষায় থাকি। বন্ধুত্বের আলো একদিন সবার চোখ খুলে দেবে।